Hello everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel MS Araf Vlog and you are watching my another new video. আজকে ভিডিও করতে যাচ্ছি আমার GoPro Hero 10 ক্যামেরাটার আনবক্সিং ভিডিও। এটা ঢাকাতে একবার খুলে চেক করা হয়েছে, আজকে আরেকবার আপনাদের সামনে আনবক্সিং করে আপনাদেরকে ক্যামেরাটা দেখাবো, ক্যামেরার আর কিছু জিনিস কিনছি এটাও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ভয়েসটা একটু খারাপ আসতে পারে, একটু ঠান্ডা লাগছে, দ্যাটস ওয়াই ভয়েসটা খারাপ লাগতে পারে। ডোন্ট ফার্দার ডিলে, লেটস জাম্পিং টু দ্য ভিডিও। এই GoPro Hero 10 এর ক্যামেরা বক্সটা, এটা প্রাইস সম্পর্কে আপনাদের লাস্টে আমি বলে দিব। এটা এখন কেটে আপনাদের দেখাই। এখানে মেনলি আমি আমার ফুল প্যাকেজটা GoPro Hero 10 দুইটা আছে, একটা হচ্ছে আপনার ক্যামেরা দিবে, একটা ব্যাটারি পাবেন, আর ওইটাই আর কিছু হয়তো থাকতে পারে। আর আমি যে বক্সটা নিচ্ছি এইটাই ক্যামেরা তো থাকছেই, আর দুইটা ব্যাটারি পাবেন, ব্যাটারি চার্জিংয়ের জন্য কেসটা পাবেন, যেটা GoPro Hero 10 এর যে আরেকটা আছে ওইটা মেবি 45 না 46 পড়বে, যাই হোক ওইটাই আপনারা ব্যাটারির কেসটা পাবেন, চার্জিং কেসটা পাবেন না, যেটা আমি এই বক্সে পাইছি। আর এখানে মেনলি এইগুলাই একটা মেমোরি কার্ড দিয়ে দিবে, এখানে মেমোরি কার্ডটা আমার ক্যামেরার মধ্যে আছে সেট আপ করা। এটা ছিল ক্যামেরার বক্স, আর এখানে হচ্ছে এটা মোটো ব্লগ করার জন্য উলানজি কেস, যেটা আমি মেনলি নিচ্ছি মোটো ব্লগ করার জন্যই। এটা হচ্ছে উলানজি কেস GoProর, ক্যামেরাটা কভার এটা জাস্ট। আর এটা হচ্ছে ট্রাইপড, এটা আমি যখন নর্মালি ব্লগ করবেন আপনারা, তখন মোটো ব্লগ বাদে, তখন এই ট্রাইপডটা আপনাদের কাজে লাগবে। সো এটা এখানে প্রাইস যদিও লেখা আছে, আমি পরে আপনাদের প্রাইসটা সব ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে সেই ট্রাইপডটা, এটা মেনলি উলানজি ট্রাইপড GoProর জন্য পাবেন। এটা আপনারা ফোল্ডিং করে সাইডে ভাবে বসায় রাখতে পারবেন, আবার হাতে ধরে লম্বাও করতে পারবেন। এটা হাইস্ট লম্বা করা যায় এইটুকু, এই পর্যন্তই। আপনাদের এটার সাথে এটা মাস্ট লাগবে, এটা লাগবে কারণ অ্যাডজাস্ট করতে এটার প্রয়োজন। আমি আপনাদের সাথে উলানজি কেসের ভিতরে GoPro সেটআপটা আপনাদের দেখাই দিব এর মধ্যে। ফার্স্টে এখানে এটাকে আপনার একটু টান দিলে পরে এটা খুলে আসবে এই সাইডটা। এখানেও আপনাদের তীর চিহ্ন দেখাই দিচ্ছে, এই যে এখানে তীর চিহ্নটা দেখাই দিচ্ছে, এই সাইডে টান দিলে, এই সাইডে টান দিয়ে উপরে একটু চাপ দিলে যে এটাও খুলে আসবে। সো এটার কাজ আপাতত শেষ। এবার ক্যামেরায় আসি। ক্যামেরাটাই আমি লেন্সে আর আমার এই স্ক্রিনগুলোতে গ্লাস প্রোটেক্টরটা লাগাই নিছি। আপনার এই সাইডে এটা এখানে একটু টান দিবেন, ব্যাটারি যে প্লেসটা এটা একটু টান দিয়ে এই সাইডে করলে খুলে আসবে। খুলে এসে যে এখানে আমার মেনলি মেমোরি কার্ডটা রাখা আছে, আমি আপনাদের যদি দেখাই, এই যে এখানে 64 জিবির আমার এই যে প্যাকেজটা ছিল, প্যাকেজটার সাথে আমি 64 জিবির একটা মেমোরি কার্ড পেয়ে গেছি। একটা ব্যাটারি আমি লাগাই দিই এখানে। আর এটা যখন আপনি উলানজি কেসের মধ্যে ঢুকাবেন, তখন এই জিনিসটা আপনার খুলে রাখতে হবে, এটা খুলে রাখতে হবে। এখানে একটু টান দিলে এটা খুলে আসবে এটা থেকে,
সো এটা আলাদা করে রেখে দিলাম। ওইটা এবার গোপ্রোটা উলানজি কেসের মধ্যে আপনার দিতে হবে। সো দিয়ে আপনার যেই কাভারগুলো এগুলো অফ করে দিবেন। ক্যামেরা আপাতত এই পার্টটা রেডি। এটা যদি আপনি হাতে নিয়ে ব্লগ করতে চান তাহলে আপনার এটার সাথে এখানে অ্যাড করে আপনার নাট দিবে, এখানেও দিবে, ট্রাইপডের সাথেও একটা দিবে। এটা দিয়ে আপনারা এটাকে টাইট দিয়ে দিতে পারবেন। একটু ভালো করে টাইট দিলে জিনিসটা নড়বে না আপনার। আর এখানে একটা জিনিস আপনার মাইক অ্যাড করতে হলে এখানে মাইক অ্যাডাপ্টার লাগবে, যেটা আমি এখনও কিনি নাই। এটা মাইক অ্যাডাপ্টারটা আপনার ভয়েসটা রেকর্ড করবে। আচ্ছা, ক্যামেরাটা রেডি। এইখানে আপনার এটা পাওয়ার বাটন, এটা চাপ দিলে এটাই অন হবে, এটাই অফ হবে। আর এইখানে একটা সুইচ আছে, এটাই আপনার ভিডিওটা স্টার্ট হবে আর এটাই ভিডিও স্টপ হবে। এটা টাচ সিস্টেম। আপনি ভিডিও দেখতে হলে উপরে দিকে একটু পুশ করলে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন। আর এখানে ছবিও তোলা যায়। এই সাইডে দিলে পরে আপনার এখানে ফটো উঠবে, মানে ছবি তুলতে পারবেন। আর এই সাইডে টান দিলে ভিডিও হবে আপনার। এটা ছিল আপনার জাস্ট ভ্লগের ক্ষেত্রে। আর মোটো ভ্লগের ক্ষেত্রেও আমি দেখাবো। তার আগে প্রাইসে যাই। প্রাইসটা আপনার এই ফুল বক্সটা, আমার গোপ্রোর এই পুরো বক্সটা পড়ছে 52,000। উলানজি কেস, উলানজির যে ট্রাইপড, এই দুইটা মিলায়ে আমার কাছে 3,000 লাগছে। মোট 55,000 মোট এই সেট আপটা আমার লাগছে পুরোপুরি। আপনাদের যে আমি মাইক অ্যাডাপ্টারের কথাটা বললাম, মাইক অ্যাডাপ্টারটা আপনার 6,000 পড়বে আপনার মাইক অ্যাডাপ্টারটা। মাইক অ্যাডাপ্টার আমার এখন লাগে না, নিব পরে। সো এটা আপনার নর্মাল ভ্লগের ক্ষেত্রে। এখন আমি মোটো ভ্লগের ক্ষেত্রে আপনাদের সেট আপটা দেখাবো, মোটো ভ্লগে কীভাবে হেলমেটের সাথে সেট আপ করবেন জিনিসটা। এটা হচ্ছে আমার সার্টিফাইড হেলমেটটা, যেটা দিয়ে ভিডিও করি আমি। এটাই মাউন্ট লাগানো আছে, মোবাইলের মাউন্টটা। কারণ আমি ফার্স্ট ব্লগ যারা দেখছেন তারা জানেন আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, দ্যাটস ওয়াই আমার মাউন্টটা মোবাইল মাউন্ট লাগানো। সো এটা খুলে আমি এখন আপনাদের গোপ্রো যেটা, এটা সেট আপ করে আপনাদের দেখাবো হেলমেটের সাথে। এটা হচ্ছে হেলমেট মাউন্ট। এটা লাগাইলে পরে আপনারা গোপ্রোর সাথে সেট আপ করতে পারবেন, আবার মোবাইল দিয়েও সেট আপ করতে পারবেন। এইটুকু, এই জিনিসটুকু আপনার হচ্ছে সব কিছু দিয়ে আপনি সেট আপ করতে পারবেন। এই জিনিসটুকু আপনি গোপ্রো দিয়ে প্লাস আপনার মোবাইল দিয়ে, দুইটা দিয়ে ভিডিও করতে পারবেন। আর মোবাইল দিয়ে যদি করতে চান আলাদা করে মোবাইল মাউন্টটা কিনে নিতে হবে। সেটা এখন খুলে নেওয়া যাক। এই যে এখানে এটা জাস্ট স্ক্রু সিস্টেম ছিল। আপনাদের যদি মোবাইল দিয়ে মোটো ভ্লগ করার নিয়ম যদি আপনাদের দরকার হয় সেটা আমার বলবেন, ইনশাল্লাহ মোবাইল দিয়ে মোটো ভ্লগ করার একটা ভিডিও আপনাদের দিয়ে দিব। এখান থেকে এই নাটটা খুলছে, এটাও খুলে ফেলতে হবে। কারণ এই কয়টা জিনিস হচ্ছে আপনার মোবাইল দিয়ে মোটো ভ্লগ করার জন্য প্রয়োজন হবে। আর এই সেট আপটুকু আপনি যখন গোপ্রো দিয়ে ভিডিও করবেন তখন এইটুকু আপনার প্রয়োজন হবে এটা দিয়ে ভিডিও করার জন্য। সো এখন আমি ট্রাইপড থেকে উলানজি কেসটা একটু খুলে ফেলি। এটা আমার দরকার হবে না এখন মোটো ভ্লগ করতে গেলে। যারা মোটো ভ্লগ করে না তাদের এই ট্রাইপড আর এই কেসটা প্রয়োজন হবে। সো এটা আলাদা করে ফেললাম খুলে। এটার মধ্যে জিনিসটাকে পুশ করে দেন আমি নাটটা টাইট দিয়ে দিব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে সেট আপ করতেছি, সো জিনিসটাকে আমি এখানে সেট আপ করে দেন আপনাদের একটা শট দিতেছি। মোটো ভ্লগিংয়ের গোপ্রো ক্যামেরার সাথে হেলমেটের সেট আপটা হয়ে গেছে।
এটা এখানে টাইট দিয়ে দিছি আমি। আর এই জায়গাটায় আপনার মাইক অ্যাডাপ্টারটা সেট হবে। আমার মাইক অ্যাডাপ্টার যেহেতু নাই, আপাতত মাইক অ্যাডাপ্টার দিয়ে আমি তাহলে আপনাদের ভয়েস দিয়ে ভিডিও একটা করে দিতে পারতাম, কিন্তু আমি মাইক অ্যাডাপ্টার যেহেতু নাই, আমি জাস্ট আপনাদের কিছু ফুটেজ দিব। সো লেটস এনজয় সাম ভিউ অফ GoPro Hero 10। এই ছিল আজকে GoPro Hero 10 এর আনবক্সিং অ্যান্ড সেটআপ ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।